ম্যাসেডারে 120 সেকশন এটা বের করেন। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। থাম্বনেইল দেখে হয়তো আপনারা বুঝেই ফেলছেন আজকের টপিকটা কি হতে যাচ্ছে। আজকে যাচ্ছি আমার বাইকে নিউ টায়ার লাগাতে, অ্যান্ড আমি যে টায়ারটি লাগাবো সেটি হচ্ছে এমআরএফ ম্যাসেটার। অ্যাকচুয়ালি আমার আরও অনেক আগেই বাইকের টায়ারটি চেঞ্জ করার দরকার ছিল, বাট দ্য রিয়েল ফ্যাক্ট ইজ মানি, কজ আপনাদের ভাই গরিব। দ্যাটস ওয়াই সময় মতো টায়ারটি চেঞ্জ করতে পারিনি। সো দেখা হচ্ছে ডিরেক্ট টায়ার শপে গিয়ে। আচ্ছা, ম্যাসেডারে 120 সেকশন এটা বের করেন। সাইজ কত? 46। ও, এফজেড হর্নেট এগুলোর জন্য। এই যে সামনে গোলাপি মোবাইল দাও তো। মোবাইলটা দাও। আমি রেয়ার টায়ারের জন্য 120/80/17 সাইজটি নিলাম। আমার আগের স্টক টায়ারটি যেখানে 110/80/17 সাইজ ছিল, মানে এখন যেটি লাগাচ্ছি সেটি আগেরটার থেকে একটু মোটা সাইজ। ওকে, এখন ভালো কোথাও গিয়ে টায়ারটি ইনস্টল করে নেই। আপনারা আমার আগের টায়ারটি দেখতেই পাচ্ছেন, দুই সাইডের বিটগুলো ঠিক আছে, কিন্তু মাঝখানের অবস্থা একদম খারাপ। কিছু কিছু জায়গায় ফুটো হয়ে গেছে। টায়ার ইনস্টল করা শেষ, বেশ ভালোভাবেই ফিট হয়েছে বাইকের স্টক রিমের সাথে টায়ারটি, অ্যান্ড দ্য লুকস এক কথায় অস্থির। আমি আজকে একসাথে ফ্রন্ট রেয়ার দুইটা টায়ার পরিবর্তন করতে চাইছিলাম, বাট ব্যাড লাক, ম্যাসেটারের 90/90/17 ফ্রন্ট টায়ারটি পেলাম না। তবে আমি তাদের অর্ডার করে রাখছি, তারা খুব রিসেন্ট আমাকে ম্যাসেটারের ফ্রন্ট টায়ারটি এনে দিবে। আপনারা অলওয়েজ ট্রাই করবেন দুইটা টায়ার একসাথে পরিবর্তন করতে, তাহলে অ্যাকচুয়াল ব্যালেন্সটা পাবেন। এতক্ষণ পর্যন্ত চালায় টায়ারটির ব্যালেন্স আমার কাছে অসাধারণ লাগছে। বাই দ্য ওয়ে, আপনারা হয়তো জানেন অনেকেই নতুন টায়ারেরও ব্রেকিং পিরিয়ড আছে, তাই আমি আজকে টায়ারটির ফুল পারফরমেন্স রিভিউ দিতে পারতেছি না। তবে আমি 300-400 কিলোমিটার রাইড করার পর আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আপনাদের জন্য একটি রিভিউ ভিডিও দেব এই টায়ারটির সম্পর্কে। সো ভিউয়ার্স, থ্যাঙ্কস ফর ওয়াচিং। আমার নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।